Hello boys, today I am going to discuss about lesson number 12, My Diary by Anne Frank. My Diary अर्थात हमार दिनोलिपि, Diary कथार अर्थ हलो दिनोलिपि, अर्थात जखन कोनो व्यक्ति तार निजेर दैनिक घटना कोनो एकटा राइटिंगेर मध्ये लिखे रखे अर्थात ब्लैक एंड ह्वाइट आकारे लिखे रखे सेटाके आमरा Diary बोले थाकि अर्थात दिनोलिपि। एक क्षेत्र में Anne Frank तर निजे जीवनी और तर निजे दैनन्दिन जीवन कहनी एक डायर लिखे से डायरिटा परवर्तीकाले एक बो आकार प्रकाश करा है से अंश देखिए ये ना। देखो हमें एक लेखक परिचिति आलोचना करब वनखाना से एक आलोचना करब। द फलोईंग एक्सर्प्ट्स हैव बीन टेकन फ्रम द बुक टाइटल Anne Frank द डायरि अफ ए यंग गार्ल बाय Anne Frank, अर्थात नीचे जो अंशा पढ़ते जाब से ना एक बोई जार शिरोनाम हलो Anne Frank द डायरि अफ ए यंग गार्ल बाय Anne Frank, अर्थात Anne Frank एक युवक महिलार दिनलिपि Anne Frank द्वारा लेखा। Anne Frank वॉज बोर्न ऑन June 12, 1929 इन फ्रैंकफुर्ट जार्मानी, अर्थात Anne Frank 12 June 1929 साले जार्मानी फ्रैंकफुर्टे जन्मग्रहण करे। इन हार डायरि तार डायरते Anne Frank records her experience, Anne Frank तार अभिज्ञता लिखे रेखे रेकर्ड कर रेखे during 1942 समयकाल when she and her family fled their home, जख से तार परिवार की होयेछिलो ना बाड़ी थेके पालिये गेछिलो in Amsterdam, तारा जार्मानी फ्रैंकफुर्ट थेके पालिये Amsterdam-e चले एसेछिलो अमेरिका Amsterdam एंड वेन हाइडिंग फर द नेक्स्ट टू इयार्स, एवं सेखाने प्राय दो बचर धरे तारा लुकिए छिलो इन द सिक्रेट एनेक्स अफ एन ओल्ड अफिस बिल्डिंग। सिक्रेट एनेक्स बोले एक पुरानो अफिस बिल्डिंगे तारा प्राय दो बचर धरे लुकिए छिलो। द एक्सट्रैक्ट डील्स उथ द एक्सपिरियन्स जस्ट बिफोर सी एंड हार फैमिली वेंट इन टू हाइडिंग, ये अंशटा हमें आगे पढ़ते जाब से तार परिवार एवं से जखन पलायन करेछिलो अर्थात जार्मानी छेड़े जखन तारा Amsterdam एसेछिलो ठीक तार आगेर अंशटाके वर्णना करेछे। एरपर आमादेरके जानते होबे जे केनो तारा जार्मानी छेड़े अर्थात जार्मानीर फ्रैंकफुर्ट छेड़े तारा केनो पालियेछिलो। देखो जे समय बला होच्छे 1942 साल से समय द्वितीय विश्वयुद्धेर समय, सेई समय हिटलार जार्मानीर हिटलार इहुदीदेरके निधन करेछिलो अर्थात इहुदी निधन इहुदीदेरके मेरे फेलछिलो, ताई ये मृत्यु भय तारा जान Anne Frank जेहेतु एक इहुदी छिलो इहुदी बालिका एवं तार परिवार इहुदी छिलो ताई मृत्यु भयेर जोन्नो हिटलारे स्वैराचारी शासनेर थेके भय तारा जार्मानी थेके पालिये Amsterdam-e गेछिलो। एटा हलो प्रेक्षापट, अर्थात ये जो गल्पटा आमरा पढ़ते जाच्छि एटा ए प्रेक्षापट एवं एर आगे पलायनेर आगे जे तार अभिज्ञता सेटाई से डायरिते लिपिबद्ध करेछे। তাহলে আমরা এবার ইউনিট ওয়ান এবং ইউনিট টু আজকে পড়ে দেওয়া হবে। দেখো সানডে 14 June 1942 অর্থাৎ রবিবার 14 জুন 1942 সাল, অন ফ্রাইডে June 12 অর্থাৎ June 12 শুক্রবার, এটা লিখছে রবিবার কিন্তু ঘটনাটা বর্ণনা দিচ্ছে শুক্রবারের, আই ওক আপ অ্যাট 6 o'clock, আমি উঠে পড়েছিলাম 6টার সময়ে, অ্যান্ড নো ওয়ান্ডার এতে কোনো সন্দেহ নেই, इट वज़ माई बार्थडे अर्थात यहाँ छिल जन्मदिन, अर्थात Anne Frank जन्मदिन छो 12 जून, यहाँ आगे हमें पढ़े 12 जून तरह जन्मग्रहण कर जन्मग्रहण छो तर शुक्रवार 12 जून छो 1942 साले 12 जून छो शुक्रवार से समय से शुक्रवार अभिज्ञता से रविवार लिखे। बाट अफकोर्स आई वज नट अलाउड टू गेट आप एट दैट आवर, किंतु निश्चित भावे से ही समय घूमते उठते बिछाना के उठते अनुमति देया होतो ना, अर्थात तार बाबा मा ताके अनुमति दितो ना जे 6टार समय घूमते उठते हैं। सो आई हैड टू कंट्रोल माई क्यूरियसिटी, ताई आमाके आमार कौतूहलटा चेपे रखते हुए कंट्रोल अर्थात चेपे रखा एवं क्यूरियसिटी क्यूरियसिटी कंट्रोल दमन कर रखा এবং কিউরিওসিটি কৌতূহল অর্থাৎ তার
কৌতূহলটা তাকে দমন করতে হয়েছিল আনটিল এ কোয়ার্টার টু সেভেন পৌনে সাতটার পর্যন্ত, দেন আই কুড বিয়ার ইট নো লঙ্গার, তারপর আমি আর এটা সহ্য করতে পারছিলাম না। বিয়ার কথার অর্থ হলো সহ্য করা, বহন করা বা সহ্য করা। বিয়ার অর্থাৎ সহ্য করা বা বহন করা। দেন আই কুড বিয়ার ইট নো লঙ্গার, আমি আর সহ্য করতে পারলাম না। অ্যান্ড ওয়েন টু দ্য ডাইনিং রুম, এবং আমি আমার খাবার ঘরে গেলাম। হোয়ের আই রিসিভ এ ওয়ার্ম ওয়েলকাম, যেখানে আমি একটা উষ্ণ অভ্যর্থনা পেলাম ফ্রম মুরজি দ্য ক্যাট, অর্থাৎ মুরজি বিড়ালটা থেকে। অর্থাৎ সে যখন সে তার ডাইনিং রুমে গেল, তার বিড়ালটা তার কোলে এসে বসলো, তাই সে বলছে যে বিড়ালটার কাছ থেকে আমি একটা উষ্ণ অভ্যর্থনা পেলাম। এটা অ্যান ফ্র্যাঙ্ক লিখছে। সুন আফটার সেভেন, সাতটার পর, আই ওয়েন টু মামি অ্যান্ড ড্যাডি, আমি মা এবং বাবার কাছে গেলাম। অ্যান্ড দেন টু দ্য সিটিং রুম, এবং আমি আমার বসার ঘরে গেলাম। টু আনডু মাই প্রেজেন্ট, আমার উপহারগুলো খোলার জন্য। আনডু কথার অর্থ হলো খোলা। তাকে কে কি উপহার দিয়েছে সেটা দেখার জন্য সে উপহারগুলো সে খুলতে লাগলো। ওকে, দ্য ফার্স্ট টু গ্রিট মি ওয়াজ ইউ, প্রথম তুমিই আমাকে অভ্যর্থনা জানালে। পসিবলি দ্য নাইসেস্ট অফ অল, এবং সম্ভবত সবথেকে সুন্দর অভ্যর্থনা তুমিও জানিয়েছো। এইটা আর অন্য কাউকে নয়, এটা অ্যান ফ্র্যাঙ্ক সে তার নিজের ডায়েরিটাকে বলছে, ডায়েরিটার কথা উদ্দেশ্য করে বলছে, ইউ কথা বলছে, যে এই ডায়েরিটা হলো তুমি, তুমি হলো আমি আমাকে প্রথম সম্ভবত সবথেকে সুন্দর অভ্যর্থনা তুমিই আমাকে জানিয়েছো, ডায়েরিটার কথাই বলছে। দেন অন দ্য টেবিল, অর্থাৎ সেদিনে সে একটা ডায়েরিও পেয়েছি। দেন অন দ্য টেবিল, এবং তারপরে টেবিলের উপরে, দেয়ার ওয়াজ এ বাঞ্চ অফ রোজেস, সেখানে এক গুচ্ছ গোলাপ ফুল ছিল, এ প্ল্যান্ট একটা চারা গাছ ছিল, অ্যান্ড সাম পিওনিজ, এবং কিছু লতা গুল্ম ছিল। পিওনিজ হলো এক ধরনের লতা গুল্ম যেখানে সাদা সবুজ এবং গোলাপি রঙের ফুল হয়। তাহলে পিওনিজ কথার অর্থ হলো লতা গুল্ম। এবং সারাদিন ধরে আরো অনেক উপহার আসতে লাগলো, অর্থাৎ সারাদিন ধরে তার বন্ধু বান্ধব মিলে তাকে বহু উপহার দান করতে লাগলো। এবং সব থেকে সুন্দর যে প্রথম যে উপহারটা পেয়েছিল সেটা হলো তার ডায়েরিটা। ওকে, এই জন্য সে তাকে ইউ অর্থাৎ তুমি বলে সম্বোধন করছে, অর্থাৎ নিজের বন্ধুর মতো তাকে ডায়েরিটাকে সম্বোধন করছে। আমরা এরপরে একটা প্রশ্ন পাবো যেখানে ইউ বলতে কাকে বলা হয়েছে, এবং সে নিজের ডায়েরিকে কেন ইউ বলছে, অর্থাৎ সে এই ডায়েরিটাকে নিজের বন্ধুর মতো মনে করছে বলে সে তার এই ডায়েরিটাকে ইউ অর্থাৎ তুমি বলে সম্বোধন করছে। আই গট মেসেজ অফ থিংস, আমি প্রচুর পরিমাণে জিনিস পেয়েছিলাম ফ্রম মামি অ্যান্ড ড্যাডি, মা এবং বাবার কাছ থেকে। মেসেজ অর্থাৎ প্রচুর পরিমাণে, মেসেজ অর্থাৎ প্রচুর পরিমাণে। অ্যান্ড ওয়াজ থরলি স্পয়েল্ড বাই ভেরিয়াস ফ্রেন্ড, এবং বিভিন্ন বন্ধুদের দ্বারা সেগুলো কি হয়ে গিয়েছিলো, নষ্ট হয়ে গিয়েছিলো। অর্থাৎ বাবা মা আমাকে অনেকগুলোই উপহার দিয়েছিলেন, কিন্তু আমার বিভিন্ন বন্ধুগুলো সেগুলো নষ্ট করে দিয়েছিল। স্পয়েল্ড অর্থাৎ নষ্ট করে দেওয়া। নষ্ট করা এবং ভেরিয়াস অর্থাৎ প্রচুর, অর্থাৎ প্রচুর বন্ধু বান্ধব কি হয়েছিল না, সেই উপহারগুলো নষ্ট করে দিয়েছিল। এমন আদার থিংস, অন্যান্য জিনিসগুলোর মধ্যে, আই ওয়াজ গিভেন ক্যামেরা অবস্কিউরা, ক্যামেরা অবস্কিউরা অর্থাৎ হলো এক ধরনের ক্যামেরা যেটা সূচি ছিদ্র ক্যামেরা। তাহলে লিখবো আমি ক্যামেরা অবস্কিউরা,
দৃষ্টি ছিদ্র অর্থাৎ তাকে একটা সূচি ছিদ্র ক্যামেরা দেওয়া হয়েছিল। অন্যান্য জিনিসগুলোর মধ্যে আমাকে দেওয়া হয়েছিল সূচি ছিদ্র ক্যামেরা, এ পার্টি গেম, একটা এক ধরনের গেম যেটা সবাই মিলে খেলা যাবে, লটস অফ সুইট, অনেকগুলো মিষ্টি, চকলেটস, চকলেট দেওয়া হয়েছিল, এ পাজেল অর্থাৎ একটা ধাঁধা দেওয়া হয়েছিল, পাজেল অর্থাৎ ধাঁধা, তাকে একটা ধাঁধা দেওয়া হয়েছিল, এ ব্রুচ অর্থাৎ এক ধরনের সেফটি পিন জাতীয় অলঙ্কার, টেলস অ্যান্ড লেজেন্ডস অফ নেদারল্যান্ডস বাই জোসেফ কোহেন, জোসেফ কোহেনের লেখা টেলস অ্যান্ড লেজেন্ডস অফ নেদারল্যান্ড নামে একটা বই, ডেজ ইজ মাউন্টেন হলিডে, এ টেরিফিক বুক, ডেজ ইজ মাউন্টেন হলিডে এটাও একটা বইয়ের নাম, এটাও একটা খুব সুন্দর বই, অ্যান্ড সাম মানি এবং কিছু পয়সাও দেওয়া হয়েছিল। ব্রুচ কথার অর্থ হলো ব্রুচ, সেফটি পিন জাতীয় অলঙ্কার, সেফটি পিন জাতীয় অলঙ্কার, ওকে, নাও আই ক্যান বাই, তাকে কিছু পয়সাও দেওয়া হয়েছিল, সেই পয়সাটা নিয়ে সে কী করবে সেটা তারপরে বলছে, নাও আই ক্যান বাই, এখন আমি কিনতে পারবো, দ্য মিথস অফ গ্রিস অ্যান্ড রোম গ্র্যান্ড, অর্থাৎ মিথস অফ গ্রিস অ্যান্ড রোম বলে একটা মহান বই সে কিনতে পারবে। দেন লাইজ কল্ড মি, তারপরে লাইজ আমাকে ডাকলো, অর্থাৎ লাইজ অ্যান্ড ফ্র্যাঙ্ককে ডাকলো, লাইজ তার একটা বান্ধবীর নাম, অ্যান্ড উই ওয়েন্ট টু স্কুল, এবং তারপর আমরা স্কুলে গেলাম, ডিউরিং রিসেস, অবকাশের সময়, টিফিনের সময়, রিসেস কথার অর্থ হলো অবকাশ, অবকাশ, টিফিনের সময়, আই ট্রিটেড এভরিওয়ান টু সুইট বিস্কুট, আমি সবাইকে মিষ্টি বিস্কুট খাইয়েছিলাম, অ্যান্ড দেন উই হ্যাড টু গো ব্যাক টু আওয়ার লেসন, এবং তারপরে আমাদেরকে আমাদের পাঠে যেতে হয়েছিল, অর্থাৎ আমরা তারপরে আবার পড়াশোনা করতে গিয়েছিলাম। নাও আই মাস্ট স্টপ, এখন আমাকে থামতে হবে, বাই বাই অর্থাৎ বাই বাই, উই আর গোয়িং টু বি গ্রেট পলস, আমরা খুব ভালো বন্ধু হব, পলস কথার অর্থ হলো বন্ধু। এক্ষেত্রে যে বন্ধু বলেছে যে আমরা ভালো বন্ধু হবো, এটা আর কাউকে নয়, এটা সে নিজের ডায়েরিটা কি বলেছে যে আজকের মতো বিদায়, এরপরেও আমরা ভালো বন্ধু হবো, অর্থাৎ এরপরেও তুমি, আমি ডায়েরিটা মেনটেন করবো, ডায়েরি লিখবো, তাহলে ডায়েরির সঙ্গে আমার একটা সম্পর্ক জুড়িয়ে যাবে এবং ডায়েরিটা আমার একটা ভালো বন্ধু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই যে অংশটা আমরা আলোচনা করছি, এটা যেটা ঠিক অ্যান ফ্র্যাঙ্ক যখন, বা তার পরিবার যখন জার্মানি ছেড়ে আমস্টারডাম গিয়েছিল ঠিক তার আগে, অর্থাৎ তাদের পরিবারটা খুবই হাসিখুশি পরিবার ছিল, তাদের পরিবারে কোনো রকমের কোনো দুঃখ কষ্ট খুব একটা কিছু ছিল না এবং কোনো ঝামেলাও ছিল না। ঠিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে যখন জার্মানিতে ইহুদি নিধন শুরু হলো, তখন তাদের জীবনে একটা চরম দুর্দশা চলে এলো এবং তারা জার্মানি ছেড়ে তারা আমস্টারডামে পালিয়ে গিয়েছিল, ঠিক আছে। তাহলে এই অংশ থেকে আমরা বুঝতে পারছি যে তাদের জীবনটা খুব হাসিখুশিময়ী জীবন ছিল, ঠিক আছে। ইউনিট ওয়ানটা তোমাদের এখানে শেষ হলো, এরপরে আমরা ইউনিট টুটা করে দেব, ঠিক আছে। দেখো তাহলে আমরা ইউনিট ওয়ানে যেটা দেখতে পেলাম যে ইউনিট ওয়ান সে ডায়েরি লেখা শুরু করেছে এবং সেটা তার জন্মদিনের ঠিক দুদিন পরে, সে শুক্রবার জন্মদিন এবং জন্মদিনের দুদিন ঠিক পরে সে ডায়েরিতে লেখা শুরু করেছে, অর্থাৎ তার 12 জুন জন্ম হয়েছে এবং সে 14 জুন থেকে জন্মদিবস পালিত হয়েছে, 14 জুন থেকে সে তার ডায়েরি লেখা শুরু করেছে। এরপরে আমরা আসবো 14 পরের তারিখ 15 তারিখ, মানডে 15 জুন 1942, অর্থাৎ 1942 সালের 15 জুন যেটা ছিল সোমবার। আই হ্যাড মাই বার্থডে পার্টি অন সানডে আফটারনুন, আমার জন্মদিনের পার্টিটা হয়েছিল
রবিবার বিকালবেলায়, অর্থাৎ এর জন্মদিন হয়েছিল শুক্রবার কিন্তু তার পার্টিটা হয়েছিল রবিবার বিকালে। উই শোড এ ফিল্ম দ্য লাইট হাউস কিপার, আমরা একটা সিনেমা দেখেছিলাম, সেই সিনেমাটার নাম ছিল লাইট হাউস কিপার, উইচ মাই স্কুল ফ্রেন্ড থরলি এনজয়েড, যেটা আমার স্কুলের বন্ধুরা খুবই উপভোগ করেছিল। উই হ্যাড এ লাভলি টাইম, আমাদের একটা খুব সুন্দর সময় আমরা পার করলাম। দেয়ার ওয়ার লটস অফ গার্লস অ্যান্ড বয়েজ, সেখানে অনেক ছেলে মেয়ে ছিল, অর্থাৎ অনেক বন্ধু বান্ধবী ছিল। অর ইয়ার্স লাইস গুসেন অ্যান্ড সেন হটম্যান হ্যাভ বিন মাই বেস্ট ফ্রেন্ড, অনেক বছর ধরে লাইস গুসেন এবং সেন হটম্যান আমার অনেক ভালো বন্ধু। সিন্স দেন, তারপরের থেকে আই হ্যাভ গট টু নো জপিডি ওয়াল, এবং তারপর থেকে বা তাদের মাধ্যমে আমি জপিডি ওয়ালের সঙ্গে পরিচিত হয়েছিলাম অ্যাট দ্য জিউইশ সেকেন্ডারি স্কুল, জিউইশ সেকেন্ডারি স্কুলে। উই আর টুগেদার এ লট, আমরা একসঙ্গে অনেক সময় কাটিয়েছি। অ্যান্ড সি ইজ নাও মাই বেস্ট ফ্রেন্ড, এবং সে আমার সবথেকে ভালো বান্ধবী। এখানে হলো জফিডি ওয়াল হলো তার সবথেকে ভালো এখন বান্ধবী। লাইজ ইজ মোর ফ্রেন্ডলি উইথ অ্যানাদার গার্ল, লাইজ এখন অন্য মেয়ের সঙ্গে বেশ ভালো মেলামেশা শুরু করেছে। অ্যান্ড সেন গোজ টু এ ডিফারেন্ট স্কুল, এবং সেন হটম্যান যে ছিল সে একটা অন্য স্কুলে চলে গেছে। হোয়ে সি হ্যাড মেড নিউ ফ্রেন্ডস, যেখানে সে নতুন বান্ধবী তৈরি করেছে, অর্থাৎ সেখানে তার নতুন বান্ধবী হয়েছে। তাহলে আমরা ইউনিট ওয়ান এবং ইউনিট টু পড়ে যেটা বুঝতে পারলাম যে এরা যে সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যে সময় শুরু হয়েছিল তার আগে এদের জীবনটা খুব স্মুথলি চলছিল, অর্থাৎ এদের জীবন খুব সুন্দরভাবে কাটছিল, এদের মধ্যে কোনো আপস অ্যান্ড ডাউন অর্থাৎ কোনো বাধা বিপত্তি কোনো খুব একটা কিছু ছিল না, এবং এদের জীবনে খুব একটা দুঃখ ছিল না, এরা বেশ ভালোভাবেই জীবনযাপন করছিল। তারপরে যখন এদেরকে জার্মানি থেকে চলে যেতে হলো তখন তাদের জীবনে দুঃখ নেমে গেল, ঠিক আছে। সেটাও আমরা ইউনিট থ্রিতে আমরা জানবো যে সে কেমন কাটিয়েছিল যখন জার্মানি থেকে চলে গিয়েছিল, ঠিক আছে। তাহলে তোমাদের ইউনিট ওয়ান এবং ইউনিট টু পড়ে দেওয়া হলো, আশা করি এই ভিডিওটা তোমাদের ইউনিট ওয়ান এবং ইউনিট টু ভালোভাবে পড়তে এবং ওয়ার্ডস মিনিংগুলো ভালোভাবে জানতে সাহায্য করবে। ওকে, হোপ দিস ভিডিও উইল হেল্প ইউ লট টু আন্ডারস্ট্যান্ড ইউনিট ওয়ান অ্যান্ড ইউনিট টু, অ্যান্ড টু রিড থরলি ইউনিট ওয়ান অ্যান্ড ইউনিট টু। ইফ ইউ হ্যাভ এনি প্রবলেম রিগার্ডিং দিস ভিডিও ইউ ক্যান কন্ট্যাক্ট মি। ওকে, দ্যাটস অল ফর দ্য ডে অ্যান্ড ফর দ্য মোমেন্ট, থ্যাংক ইউ ভেরি মাচ।